বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা পিসি বিল্ড সাজেস্ট করব যেখানে আপনারা খেলতে পারবেন বেশিরভাগ গেম 1080p এর উপর, বিশেষ করে কম্পিটিটিভ গেম। এছাড়াও যদি আপনারা ফুল এইচডিতে যে কোনো ধরনের ভিডিও এডিট করেন সেটাও আপনারা স্মুথলি করতে পারবেন। তো যদি আপনাদের বাজেট হয় মাত্র 30,000 টাকা ইন্ডিয়া এবং বাংলাদেশের মার্কেটে, তাহলে আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা প্রথমে আমরা কথা বলবো এখানে আমাদের প্রসেসরের ব্যাপারে, যেটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কম্পোনেন্ট। প্রসেসর হিসেবে এখানে আমরা AMDর তরফ থেকে একটা এপিইউ চুজ করেছি, যেটা হচ্ছে Ryzen 5 5600G, যেটা হচ্ছে একটা 6টা কোর 12টা থ্রেডের উপর বেসড প্রসেসর। এখানে মিনিমাম ফ্রিকোয়েন্সি রয়েছে 3.9 GHz থেকে বুস্ট ফ্রিকোয়েন্সি আপ টু 4.4 GHz এবং 16 MB L3 ক্যাশের সঙ্গে এই প্রসেসরটা কিন্তু আসে। এছাড়াও এই প্রসেসরটা Gen 3 আর্কিটেকচারের উপর বেসড এবং এখানে যে IGPU রয়েছে সেটা 7টা গ্রাফিক্স কোর কাউন্টের সঙ্গে আসে এবং এটার ফ্রিকোয়েন্সি মোটামুটি 1900 MHz পর্যন্ত। তার মানে যথেষ্ট ডিসেন্ট একটা IGPU পারফরমেন্স এখানে আপনারা পেয়ে যাবেন। এবং যদি প্রাইসিং এর কথা বলি সেটা রয়েছে 11,599 টাকা। এবং এই বাজেটে যদি কোনো এপিইউ চুজ করতে হয়, সেটা হচ্ছে গেমিং এর কথা বলি, আমরা কন্টেন্ট ক্রিয়েশনের কথা বলি, Ryzen 5 5600 কিন্তু সব ক্ষেত্রেই খুব ভালোভাবে স্ট্যান্ড করে, কারণ এখানে যে IGPU পারফরমেন্স সেটাও যথেষ্ট ভালো এবং এটার যদি প্রসেসর পারফরমেন্সের কথা বলি সেটাও যথেষ্ট ভালো। এবং কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে 6টা কোর 12টা থ্রেডও আপনাদের অনেক বেশি হেল্প করবে এবং গেমিং এর ক্ষেত্রে IGPU তো হেল্প করবে। তাহলে আমরা প্রথমে চুজ করেছি আমাদের প্রসেসর, যেটা হচ্ছে Ryzen 5 5600G। বন্ধুরা এরপর আমাদের এমন একটা মাদারবোর্ড চুজ করতে হবে যেটা যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি হবে, যেহেতু আমাদের টোটাল পিসি কম্পোনেন্টের প্রাইস হচ্ছে 30,000 টাকা, কিন্তু যেখানে সবকিছু সেটা অফার করবে এরকম একটা মাদারবোর্ড হচ্ছে MSI এর তরফ থেকে Pro VDH Max মাদারবোর্ড, যেটা হচ্ছে 6,875 টাকায় আসে। এবং এই মাদারবোর্ডের যদি কথা বলি, এখানে আপনারা 4টে র্যাম স্লট পেয়ে যাবেন, অবশ্যই DDR4, যেহেতু প্রসেসর এখানে DDR4 র্যামকেই সাপোর্ট করে। এবং যদি আমরা কথা বলি এখানে M.2 স্লটের এখানে একটা M.2 স্লট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে একটা PCI স্লট আপনারা পেয়ে যাবেন। তাছাড়া যদি কথা বলি এখানে VRM পারফরমেন্সের, এখানে মিডিওকার লেভেলের VRM পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। মানে এই যে বাজেট 6,875, মানে 7,000 টাকার মধ্যে যথেষ্ট ভালো একটা VRM পারফরমেন্স কিন্তু এটা আমাদের অফার করে দেয়। এবং আমাদের এই যে মাদারবোর্ডটা রয়েছে এটা কিন্তু রাইজেনের 5000 সিরিজকে সাপোর্ট করে। যদি কোনো ক্ষেত্রে সাপোর্ট না করে, সেক্ষেত্রে আপনারা যে দোকান থেকে কিনবেন বা যেখান থেকেই কিনবেন, আপনারা অবশ্যই একটা বায়োস আপডেট করিয়ে নেবেন। তারপরে তো 5000 সিরিজ নো ডাউট এখানে সাপোর্ট করবে। তার মানে মাদারবোর্ডও হয়ে গেল আমাদের দুর্দান্ত, যেটা হচ্ছে MSI এর তরফ থেকে Pro VDH Max। বন্ধুরা এরপর কথা বলবো আমরা আমাদের কম্পিউটারের র্যামের ব্যাপারে। র্যাম হিসেবে আমরা এখানে চুজ করেছি অত্যন্ত পপুলার এবং আমার অত্যন্ত পছন্দের, আপনারা বুঝতেই পারছেন, সেটা হচ্ছে কর্সেয়ারের ভেঞ্জেন্সের LPX এর 8GB এর একটা কিট, যেটা 3200 MHz এর উপর ক্লকড এবং এটা হচ্ছে একটা C16 র্যাম। আপনারা অবশ্যই পরবর্তীকালে আরেকটা 8GB এর র্যাম স্টিক এখানে অ্যাড করবেন, যাতে আপনারা ডুয়েল চ্যানেলকে প্রপারলি ইউটিলাইজ করতে পারেন। তবে মেক শিওর করবেন সেক্ষেত্রে আপনাদের র্যাম যেন 2 নম্বর এবং 4 নম্বর স্লটে লাগে, বা আপনারা 1 নম্বর এবং 3 নম্বর স্লটেও লাগাতে পারবেন। এই র্যামের যদি প্রাইসিং এর কথা বলি, মাত্র 2200 টাকার প্রাইসিং এ এই র্যামটা অ্যাভেলেবেল এবং 3200 MHz এর উপর ক্লকড 8GB এর র্যাম আপাতত আমাদের কাজ চালিয়ে দেবে। তবে পরবর্তীকালে অবশ্যই 16GB মানে 8GB প্লাস 8GB অ্যাড করবেন, যেহেতু আপনারা সেখানে ডুয়েল চ্যানেলের সাপোর্টও পাবেন। এবং 16GB বর্তমান সময় বেশিরভাগ কাজের ক্ষেত্রে মোর দ্যান এনাফ। তবে আপনাদের এখানে 4টে র্যাম স্লট রয়েছে মাদারবোর্ডে, সেক্ষেত্রে আপনারা 4টে 8GB মানে টোটাল 32GB র্যাম কিন্তু লাগাতে পারবেন। তবে মেক শিওর করবেন পরবর্তীকালে আপনারা যে র্যামটা লাগাবেন সেটাও যেন সেম র্যাম হয়, মানে কর্সেয়ারের 8GB এর যে মডেলটা আপনারা এখন চুজ করলেন সেই মডেলটাই পরবর্তীকালে চুজ করবেন। বা আপনারা যদি অন্য কোনো র্যাম কম দামে পেয়ে যান, সেটাও যদি ভালো হয়, মানে আপনারা যদি রিভিউ দেখে নেবেন সেই র্যামটাও যদি ভালো হয়, সেটা যদি কম দামে পেয়ে যান, পরবর্তীকালেও কিন্তু সেই র্যামেরও আরেকটা 8GB চুজ করবেন। তবে কর্সেয়ারের র্যাম চুজ করতে বলার আরেকটা বড় রিজন হচ্ছে, যেহেতু এই র্যামটা অত্যন্ত পপুলার, সেক্ষেত্রে পরবর্তীকালে আপনারা সেম র্যাম মানে সেম মডেল আরামসে পেয়ে যাবেন। তবে আপনারা অনেকেই ভাবছেন কেন আমি DDR5 চুজ করলাম না, সেখানে ওয়ান অফ দ্য মেন রিজন হচ্ছে এখানে বাজেটের রেস্ট্রিকশন। কারণ DDR5 বেস যদি আমি এখানে কম্পিউটার বানাতে চাই, সেখানে বাজেট অনেকটা ইনক্রিজ হয়ে যাবে। বন্ধুরা এরপর কথা বলবো আমরা আমাদের কম্পিউটারের স্টোরেজ সলিউশনের ব্যাপারে। স্টোরেজ হিসেবে এখানে আমরা ইউজ করেছি WD Blue SN570 স্টোরেজ, যেটা হচ্ছে একটা 500GB স্টোরেজ এবং এটা হচ্ছে একটা NVMe বেসড M.2 স্টোরেজ, মানে এখানে প্রোটোকল হচ্ছে NVMe এবং আমাদের M.2 স্টোরেজ এখানে রয়েছে। এবং আমাদের মাদারবোর্ডে যেহেতু একটা M.2 স্লট রয়েছে, সেখানে আমরা আরামসে এটাকে লাগাতে পারবো। এবং যদি আমরা কথা বলি এটা রিড এবং রাইট স্পিডে, এখানে মোটামুটি 3300 MBPS অব্দি রিড স্পিড এবং 1200 MBPS অব্দি সিকুয়েন্সিয়াল রাইট স্পিড কিন্তু রয়েছে। এছাড়াও মাত্র 2900 টাকার প্রাইস পয়েন্টে এই NVMe স্টোরেজটা আপনারা পেয়ে যাবেন এবং 500GB আপাতত স্টার্টিং এর জন্য মোর দ্যান এনাফ, কোনো সমস্যা আপনাদের কিন্তু হবে না। পরবর্তীকালে অবশ্যই আপনারা একটা 1TB এর হার্ড ড্রাইভ এখানে লাগিয়ে দেবেন। এবং যেহেতু আমাদের এই কম্পিউটারের মাদারবোর্ডে 4টে সেটআপ পোর্ট রয়েছে, সেখানে আপনারা পরবর্তীকালে SATA SSDও লাগাতে পারবেন বা আপনারা হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু হবে না। বন্ধুরা এবার আমরা কথা বলবো আমাদের PSU বা পাওয়ার সাপ্লাই ইউনিটের ব্যাপারে। আমাদের এমন একটা PSU চুজ করতে হবে যেটা আমাদের কম্পিউটারের জন্য সাফিসিয়েন্ট পাওয়ার সাপ্লাই করতে পারে। যদি আমরা PSU এর কথা বলি, এখানে আমরা চুজ করেছি ডিপকুলের তরফ থেকে PF450, যেটা হচ্ছে 80+ রেটিং এর সঙ্গে আসে এবং এখানে একটা কোয়াইট ফ্যান রয়েছে, যার ফলে আপনাদের যে নয়েজ হবে PSU থেকে সেটা কিন্তু অনেক কম হবে। এবং যদি কথা বলি আমরা এখানে
প্রাইসিং এর মাত্র 2650 টাকার প্রাইস পয়েন্টে আপনারা কিন্তু এই পিএসইউটা পেয়ে যাবেন। বন্ধুরা এরপর কথা বলবো আমরা আমাদের কেবিনেটের ব্যাপারে। কেবিনেট হিসেবে আমরা এখানে চুজ করেছি অ্যান্টি স্পোর্টসের IC120 AG, যেটা হচ্ছে একটা মিড টাওয়ার গেমিং ক্যাবিনেট এবং এই ক্যাবিনেটে আপনারা এয়ার ফ্লো ডিসেন্ট পাবেন, সাইডে একটা সুন্দর ট্রান্সপারেন্ট প্যানেল পেয়ে যাবেন। এছাড়াও ব্যাক সাইডে আপনাদের একটা প্রি ইনস্টল 120mm এর ফ্যানও রয়েছে। এবং যদি প্রাইসিং এর কথা বলি 2500 থেকে 2600 টাকার প্রাইসিং এ এই ক্যাবিনেটটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং ক্যাবিনেটটা সম্পূর্ণ আপনাদের চয়েস। আপনারা চাইলে অন্য কোনো ক্যাবিনেট মোটামুটি 2500-2600 টাকার প্রাইস পয়েন্টে কিনতে পারেন। আপনারা যদি দামি ক্যাবিনেট কিনতে চান সেটাও কিনতে পারেন, সেক্ষেত্রে আপনাদের টোটাল পিসি এর কস্টিং কিন্তু বেড়ে যাবে। বন্ধুরা এরপর যদি কথা বলি আমরা আমাদের টোটাল পিসি এর কস্টিং এর ব্যাপারে, মোটামুটি 29,925 টাকা ইন্ডিয়ান মার্কেটে এবং মোটামুটি 34,500 টাকা কি 35,000 টাকার প্রাইস পয়েন্টে বাংলাদেশের মার্কেটে আপনারা এই কম্পিউটারটা তৈরি করতে পারবেন। এবং এই কম্পিউটারটা এই বাজেটে যথেষ্ট ডিসেন্ট একটা পারফরমেন্স আপনাদের অফার করবে। পরবর্তীকালে অবশ্যই দুটো জিনিস আপনারা অ্যাড করবেন, যেটা একটা 8GB এর র্যাম এক্সট্রা অ্যাড করবেন, যেহেতু ডুয়েল চ্যানেলের সাপোর্ট পাবেন, এবং টোটাল 16GB বর্তমান সময় লাগেই। এছাড়া যদি কথা বলি আর একটা স্টোরেজের ব্যাপারে, সেটা হচ্ছে অবশ্যই একটা 1TB বা 2TB এর অ্যাজ ইউ রিকোয়ার, সেই অনুযায়ী আপনারা একটা হার্ড ডিস্ক চুজ করবেন। পরবর্তীকালে আপনারা আর একটা সেটা SSD চুজ করতে পারেন। এরপর যদি কথা বলি আমরা আমাদের এই কম্পিউটারের পারফরমেন্সের ব্যাপারে, আমরা এখানে গেমিং পারফরমেন্স অ্যাজ ওয়েল অ্যাজ এডিটিং পারফরমেন্সের ব্যাপারে কিন্তু আলোচনা করব। আমরা যদি কথা বলি এখানে 1080p মিড টু লো সেটিংসে গেমিং এর ব্যাপারে, মোটামুটি GTA 5 এর ক্ষেত্রে আপনারা 48 to 50 FPS, এবং যদি আমরা কথা বলি এখানে ফোর্টনাইটে সেখানে 45 to 48 FPS মতো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি আমরা এখানে কথা বলি CSGO এর মতো গেমে সেখানে 78 থেকে 80 FPS, যদি আপনারা কথা বলেন এখানে ভ্যালোরেন্টের মতো গেমের সেখানে 68 থেকে 70 FPS। এছাড়াও যদি আপনারা এখানে কথা বলেন PUBG লাইটের মতো গেমের সেখানে 55 থেকে 58 FPS এর মতো অ্যাভারেজ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি আমরা এখানে কথা বলি পরবর্তীকালে হাই এন্ড কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড এর ব্যাপারে, এখানে আপনারা পরবর্তীকালে হাইফাই কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাদের যে জিনিসটা হবে আপনাদের FPSও যেমন বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনারা সেটিংসও হাই করতে পারবেন এবং যথেষ্ট হাইফাই কোনো গ্রাফিক্স কার্ডও আপনারা এখানে অ্যাড করতে পারবেন। মানে 3060 বা 3060 Ti টাইপের গ্রাফিক্স কার্ড আপনারা আরামসে অ্যাড করতে পারবেন। তবে যদি আপনারা অতটা হাইফাই কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করার কথা ভেবে থাকেন বর্তমান সময় থেকে, সেক্ষেত্রে আমি বলবো 450কে বাদ দিন এবং আপনারা মোটামুটি 650 বা 700 কি 750 ওয়াটের একটা PSU চুজ করার চেষ্টা করুন, যদি আপনারা অতটা হাইফাই কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করার কথা ভাবেন। যদি আপনি নর্মালি 1650 বা 1650 সুপার অ্যাড করতে চান, সেক্ষেত্রে 450 ওয়াট আপনাদের কাজ চালিয়ে দেবে। তাছাড়াও যদি আমরা কথা বলি এখানে ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু এখানে স্মুথলি একটা প্লেব্যাক আপনারা দেখতে পাবেন ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, যেহেতু এখানে আমাদের 6টা কোর 12টা থ্রেড রয়েছে, তাছাড়াও ডিসেন্ট IGPU রয়েছে। তাছাড়াও আপনারা যদি বেসিক ধরনের কোনো ভিডিও এডিট করেন 1080p এর উপর, সেটা আরামসে পসিবল, এবং যদি আপনারা বেসিক থেকে উঠে একটু হাই এন্ড টাইপেরও 1080p এর উপর ভিডিও এডিট করেন, সেটাও কিন্তু পসিবল। কিন্তু 4K ভিডিও এডিটিং এর ক্ষেত্রে এই পিসিটা কিন্তু আপনাদের পুরোপুরি সাপোর্ট করবে না। তবে হ্যাঁ, আপনারা বেসিক যদি 4K এডিট করতে চান নর্মাল চপ করে, সেটার উপর একটা নর্মাল লেয়ারিং করে এক্সপোর্ট করতে চান, সেক্ষেত্রে করতে পারেন। তবে হ্যাঁ, এক্সপোর্ট টাইম অনেকটা বেড়ে যাবে। তবে পরবর্তীকালে গ্রাফিক্স কার্ড লাগালে কোনো চিন্তা হবে না। এবং আপনাদের যদি বাজেট হয় 30,000 টাকা, আমার মনে হয় ওয়ান অফ দ্য বেস্ট পিসি বিল্ড হবে এটা। এছাড়াও যদি আপনাদের আজকের এই ভিডিওটা একটুও ভালো লাগে, সেজন্য অবশ্যই যে জিনিসটা করবেন, ভিডিওটাকে একটা লাইক করার পাশাপাশি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।